প্রিয়াঙ্কার রান্নাঘর। আজ আমার রান্নাঘরের রেসিপি নারকেল দুধ দিয়ে চিকেন। তো আমি এখানে 1 কেজি মতো চিকেন নিয়েছি, সেখানে একটা গোটা লেবুর রস দিয়ে দিলাম ফার্স্টেই। তার মধ্যে দেব 2 টেবিল স্পুন মতো বেটে রাখা মশলা। এখানে আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কা আছে। এবার দেব সামান্য হলুদ আর 1 টিস্পুন লবণ। এবার ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। সঙ্গে 1 টিস্পুন মতো দিয়ে দেব মাস্টার্ড অয়েল। ভালোভাবে ম্যারিনেট করে নেওয়ার পর এটাকে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেব। ম্যারিনেট করা হয়ে গেছে এবং এটা আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আলু ভেজে নেবার জন্য। তেলটা গরম হয়ে গেছে আর তার মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি। আলুগুলো ভালোভাবে ফ্রাই করে নেব। সামান্য অল্প লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলু ভাজার জন্য তেলটা একটু বেশি দেওয়া আছে। আলুটা ভাজা হয়ে গেলে তেলটা আমি কমিয়ে নেব। আলু ফ্রাই হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এক্সট্রা তেল তুলে নেবার পর আমি ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা ফোড়ন দিলাম। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের 2টো পেঁয়াজ কুচি। এটাকে ভালোভাবে ফ্রাই করব। পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে প্রায়, তার মধ্যে আমি এবার দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর দিয়ে দেব টমেটো কুচি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, তাহলে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে।
এবার এর মধ্যে আমি চিকেন দিয়ে দেব। চিকেনটাকে ভালোভাবে এবার কষিয়ে নেব। ঢাকনাটা সরিয়ে নিয়ে আবার একটু চিকেনটাকে আমি নিচ থেকে ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে আবার 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আবারও ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে আমাদের। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেব নারকেল থেকে বের করে রাখা দুধটা। চিকেনের মধ্যে এবার দিয়ে দিলাম নারকেল থেকে বের করে রাখা দুধ। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব দুধ আর চিকেন। একদম লো ফ্লেমে করতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনেপাতা। এবার এটা আমি ঢেকে রেখে দেব 5 মিনিট, একদম লো আছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কুচি করে রাখা ধনেপাতা। এবার এটা একদম লো আছে, আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তাহলে দুধ আর চিকেনটা ভালোভাবে মিক্সড হয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। একটু এদিক ওদিক করে দেব। পাঁচ তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে নারকেল দুধ দেওয়ার জন্য। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ওভেনটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট এইভাবে ঢাকা থাকবে, তারপর আমি আপনাদের সামনে পরিবেশন করব। ফাইনালি তৈরি হয়ে গেছে আমার আজকের চিকেন নারকেল দুধ রেসিপি। আপনারাও এইভাবে বাড়িতে বানান, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে।